হ্যালো গাইস, তনিমা চ্যাটার্জি হিয়ার। আমি আগের ভিডিওতেই বলেছিলাম আকো নিয়ে আমার আরেকটি ব্লগ হবে, তাই চলে এসেছি আকোর 2 নম্বর পার্ট নিয়ে। আমরা লাস্ট যেখানে গেছিলাম সেখান থেকে বেরিয়ে আমরা গেলাম টার্কিশ বাথ হাউস। ভাবতে পারছেন 4000 বছর আগেও মানুষ স্পাতে যেত না, আসলে এখন যেটা স্পা বা পার্লার নামে যেটা পরিচিত সেরকমই একটা বাথ হাউস ওখানে আছে, ভীষণ সুন্দর। এবং ওখানে কিছু সিনেমা চলছিল যেটার মাধ্যমে পুরো গল্পটা দেখানো হচ্ছিল, এবং ডেমো হিসাবে কিছু ওরা মডেল তৈরি করে রেখেছে, আপনারা ফটো দেখেই বুঝতে পারবেন। টার্কিশ বাথ হাউস থেকে বেরিয়ে আমরা গেলাম টেম্পলার্স টানেলে। এই টানেলটি কয়েক হাজার বছর আগে, কিন্তু 1994 সালে এটি নতুন করে আবার আবিষ্কার করা হয়, এবং জানা যায় যে তখনকার যুদ্ধকালীন পরিস্থিতিতে মানুষ এইটি ব্যবহার করতেন, এই টানেলটি, যেটার মাধ্যমে একদম ডিরেক্ট সমুদ্রে চলে যাওয়া যাবে। তো আপনারা দেখবেন যে টানেল থেকে বেরিয়ে আমরা সোজা সমুদ্রে গেছি, ভূমধ্যসাগরে। সাচ এ বিউটিফুল প্লেস, ভাষায় প্রকাশ করা অসম্ভব। ওখানে গিয়ে আমরা সমুদ্রের ধারে গিয়ে আমরা গেলাম একটা চার্চে, এবং আমার সব থেকে যেটা ইন্টারেস্টিং লেগেছে সেটা হচ্ছে রেস্টুরেন্টে বসে লাঞ্চ করাটা। এটা কিন্তু সমুদ্রের ধারে নয় এই রেস্টুরেন্টটি, আপনারা দেখবেন এটি সমুদ্রের একদম মাঝখানে বিল্ডিংটা, এবং সেই বিল্ডিংয়ের ওখানেই একটা রেস্টুরেন্টে আমরা লাঞ্চ করলাম। এটা আমার কাছে ভীষণ ভীষণ একটা সুন্দর এক্সপিরিয়েন্স, আর দারুণ, অসম্ভব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। তো কিছু ফটো আমি শেয়ার করলাম, তো আপনারা দেখুন কেমন লাগছে, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং নেক্সট ভিডিও নিয়ে আমি খুব শিগগিরই চলে আসব অন্য কোনো শহর নিয়ে ইসরায়েলের। সাথে থাকবেন, পাশে থাকবেন, এটুকুই চাই। নমস্কার।